গ্যাসটা কমানো আছে। ঠিক আছে, এর মধ্যে দেখুন 4 পিস মাছ আমার হলুদ ছাড়া ভাজা আছে। ঠিক আছে, আদাটা নেই আমার, আমি দিচ্ছি একটু রসুন, 4 পিস মাছ বলে অল্প করে, আর একটা মতন পেঁয়াজ কুচানো, এটাকে আমি একটু বেটে নেব। 4টে কাঁচা লঙ্কা, এটাকে আমি একটু আগে পেস্ট করবো, বাদ বাকিটা পরে দেবো। দেখুন পেস্ট হয়ে গেছে। দই কাতলা করার জন্য আমি এখানে কড়াইতে সাদা তেল নিয়েছি, আর অল্প একটু দেবো, আমার 4 পিস মাছ আমি দেখাচ্ছি, অল্প একটু ঘি গরম করতে দিলাম। ঠিক আছে, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে আপনার রসুন। আদা কিন্তু দেবেন, আদাটা আমি অল্প যেরকম ওর পরিমাণ মতন আদা দেবেন, কারণ আদাটা আমার কাছে ছিল না, তাই আমি আদাটা দিইনি, যেটা রয়েছে সেটা দিয়েই করলাম। আর বাকি দিচ্ছি 2টো লবঙ্গ, 4 পিস মাছ বলে একটা ছোটো এলাচ, আর তারটা ফোড়ন দিলাম। ঠিক আছে, গোটা জিরে দেবো, আর যেটা দিচ্ছি অল্প, বেশি দিলে ভালো লাগে না পোকার মতন, অল্প একটু গোটা জিরে আমি দিয়ে দিলাম, মানে সাদা জিরে যাকে বলে, সাদা জিরে তেলের মধ্যে দিয়ে দিই, অল্পই দিই, 4 পিস মাছ তো অল্প দিলাম। এবার আপনাদের যতটা মাছ পরিমাণ মতন দিয়ে দেবেন। ভালো হয়ে এসছে, এবার আমি মশলাটা ছেড়ে দেবো গ্যাসটা কমিয়ে দিয়ে। সরি, আমি বলেছিলাম আমি তেলটা কমিয়ে দেবো, তেলটা কমাবো না, ওটা হবে আমি গ্যাসটা ওভেনটাকে কমাবো, গ্যাসটাকে। হ্যাঁ, তাড়াহুড়ো করে সব ভুল। হ্যাঁ, আমি তো ধৈর্য ধরে রান্না করতে হয়, ঠিকই তাড়াহুড়ো করেই করছি, তাড়াতাড়ি করেই তো করলে তবে হবে, সব কিছু সংসারে সবই করতে হবে। আমার ছেলেরা খেতে খুব ভালোবাসে। এবার গ্যাসটাকে একটু জোরে করে দিলাম। ঠিক আছে, করার নেই, আমি নিয়ে নিয়েছি কাজু, পোস্ত আর চালমগজ, এটা বাটবো। পোস্তটা দুটো গেলাম না, খুব তাড়া, ওই জন্য তো এখন ছাঁকনি দিয়ে আমাকে ছাঁকতে হবে। চালমগজের নিচে একটু ধুলো ধুলো থাকবে, ওটা বেশি দিচ্ছে না, দিচ্ছি একটু, দিয়ে এটা একটু নাড়ছি, আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি, দিয়ে এটা বেটে নেব। আচ্ছা, আমি আন্দাজে নিয়ে নিলাম 1 চামচ মতন সাদা তিল, এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভিটা করার জন্য 1 চামচ মতো সাদা তিল আমি নিয়ে নিলাম, মিক্সিতে দিয়ে দিচ্ছি, এবার পেস্ট করে নেবো। আর ওখানে নিয়েছি দেখুন 4 চামচ 3 চামচ মতন টক দই। আমার একটু বাটতে হবে, একটু বাটা বাকি আছে, পেস্টটা ভালো করে হোক। হ্যাঁ হ্যাঁ, রাখ বাবা। হ্যাঁ, এবার একটু নাড়ছি, এটা একটু নেড়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। এটা একটু কষতে দেবো ততক্ষণে। সাইড দিয়ে দেখো তেল ছাড়ছে। পেঁয়াজটা আমি রসুন কাঁচা লঙ্কা এটা একটু আদা থাকলে এটা আগে ভালো করে একটু ওটা পেস্ট করে ভালো করে একটু কষে নেবেন। আমি আর আলাদা রসুন আলাদা আদা পেঁয়াজ এরকম দেখাই না, একসাথে বেটে নিই মিক্সিতে তাড়াতাড়ি করে, যতটা দেবো আন্দাজ মতন। এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ওই 1/2 চামচ মতন, 4 পিস মাছ তো 1 চামচ মতন। হ্যাঁ, টক দইটা দিয়েছি, আমার তাড়াহুড়ো আছে বলে আপনারা আরেকটু ফাটিয়ে নেবেন, টক দইটা ভালো করে ফুটিয়ে নিলে ভালো হয়। আমি ফাটিয়েছি, খুব বেশি নয়, একটু ভালো করে ফাটিয়ে আগে এসে রেখে দেবো। আর আদাটা দেবেন মনে করে, আদাটা ভুলবেন না। এবার স্বাদ মতন দেবো মিষ্টি, গ্যাসটা কমানো আছে আমার, একটু মিষ্টি দিচ্ছি, একটু গ্যাসটা জোরে করে দিই, দিয়ে জলটা দেবো। জল দিয়ে দিলাম একটু, দেখুন
অল্প করে একটু এবার মাছ একটু ফুটে উঠলে মাছটা দেবে। উঠেছে, ফুটে গেছে। এবার এর মধ্যে একটু মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি এখন দিয়ে দেবো। দেখো তো রাখেন একটু টেস্টটা। দুর্দান্ত হবে যেন সবকিছু ব্যালেন্স। আর একটু নুন দাও, এই নুন বলছি মিষ্টি, একটু মিষ্টি লাগবে, একটু মিষ্টি। আমাদের বাড়িতে একটু মিষ্টি খায় তো। ওরে বাবা। আচ্ছা আমি এই 4 পিস লঙ্কা একটু দিলাম, যদি ঝাল খায়, আমার ছেলেরা তো বড়, অত ঝাল লাগবে না, ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেখুন টোটাল মিলিয়ে 1 চামচ মতন এখন দিলাম 1/2 চামচ। এবার ঢাকা দিয়ে দেবো, এটা পরে থাকবে এখানে, পরে নামাবো। আমি এই গ্যাসটা অফ করে দিলাম। আমরা তো বড় লোক, ওই জন্য আমরা লঙ্কা দিই। আপনারা লঙ্কা দেবেন না, লঙ্কাটাকে ঠেকিয়ে তুলে রেখে দেবেন। অফিসটা কামাই করতে হবে। বাবাইকে দিয়ে তুলিয়ে নেবে। আমি তো চলে যাবো বড় বাজার, কড়াতেই তুলে নাও। আমি যেভাবে করলাম এইভাবে করবেন, দুর্দান্ত খেতে লাগবে। ঘরের সবই যা ছিল, ঘরের জিনিস, ঘরের পদ্ধতি দিয়েই করলাম, খুব বেশি মশলাপাতি লাগলো না। করে খেয়ে দেখুন, ঠিক আছে? টাটা। চ্যানেলটাকে শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করবেন অবশ্যই। একদম, খালি ভিডিও দেখে সাবস্ক্রাইব করে না। বৌমা রেগে গেছে। হ্যাঁ।